15টা ছাগল বিক্রি করছি। 15টা বিক্রি পরে এখন আমার 32টা আছে। আপনার ছাগল তো আপনি যদি ভ্যাকসিন প্রপার টাইমে না করেন তাহলে ওই ফার্ম ঠিকানায় আমি মনে করি কঠিন হবে। মূলত ছাগলের পিপিআর রোগটাই সবচেয়ে সিরিয়াস, তারপরে খুরা রোগটাও থাকে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। কথা বলবো হাসু ভাইয়ের সাথে। তিনি করোনাকালীন সময়ে চাকরি হারিয়ে বর্তমানে তার নিজস্ব বাসভবনে একটা ছাগলের খামার গড়ে তুলেছেন। তিনি কিভাবে এই খামারটা শুরু করলেন এবং বর্তমানে কিভাবে পরিচালনা করছেন এবং চাকরির থেকে বর্তমানে খামার করে তিনি কতটা লাভবান এবং নতুনরা কিভাবে শুরু করলে লাভবান হতে পারবে ওনার কাছ থেকে বিস্তারিত জানব। আজ আমি অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানাধীন রাজমান গ্রামে এই হাসু ভাইয়ের ছাগলের খামারে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে তাহলে ওনার সাথেই কথা বলি, চলুন। প্রিয় দর্শক, অবশেষে চলে আসলাম হাসু ভাইয়ের খামারে। তিনি কিভাবে খামারটা শুরু করলেন ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, প্রথমে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেন। আমার নাম মোহাম্মদ নাজিরুদ্দিন হাসু, গ্রাম রাজমান, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আচ্ছা, আপনি তো আগে একটা চাকরি করতেন, সেখান থেকে এই খামারে আসলেন। আপনার এই খামারের শুরুটা কিভাবে একটু যদি বলতেন। শুরুটা মূলত আমার যখন করোনাকালীন কারণে আমার চাকরিটা চলে যাওয়ার পরে আমি ভাবি যে একটা কিছু করা দরকার, সেই হিসেবেই আমার এটা মানে শুরু করা। আপনি যখন শুরু করছেন তখন থেকে মানে বাণিজ্যিক আকারে শুরু করছেন? হ্যাঁ, বাণিজ্যিক আকারেই। প্রথমে কয়টা দিয়ে শুরু করছেন? প্রথমে আমি টোটাল 24টা ছাগল কিনি, কিছু মারা যায়, যাওয়ার পরে আমার 19টা মূল ছিল, 19টা। আচ্ছা, এখন যে ছাগলগুলো দেখতেছি এগুলো কি জাতের? এগুলো আপনার দেশি আছে, হরিয়ানা ক্রস আছে, তোতাপুরি ক্রস আছে। আচ্ছা, আপনার এই যে শেডটা যে তৈরি করছেন, এই শেডটা তৈরি করতে কি পরিমাণ টাকা লাগছে? আমার টোটাল 1,65,000 টাকা খরচ আছে। তাতে এখন আপনার টোটাল মূলধন কত আছে? আমার ছাগল দিয়ে মানে ঘরের খরচ বাদ ছাগল আমার ক্রয় আছে 2,42,000 টাকা, তো 2.5 লাখের মতো। আপনি যে আগে একটা চাকরি করতেন আর এখন ছাগল পালন করে এখন কোনটাতে মানে সুবিধা বেশি মনে করেন? চাকরিতে একটা এটাতে সুবিধাটা এখন আমি ওই রকম সুবিধা পাই নাই, কারণ এটা তো সবেমাত্র শুরু। আর এটা মানে দাঁড় করাইতে পারলে তখন একটা ভালো কিছু, আমি যেটা বুঝতেছি ভালো কিছু হবে, কিন্তু এখান থেকে এখন আমি আউটপুট মানে কোনো কিছু পাই নাই। তাতে আপনার শুরু করা থেকে আজ পর্যন্ত কতদিন হয়েছে? আমার তো 11 মাস শেষের দিকে। খুব বেশি দিন হয় নাই, এক বছর ধরা চলে। তাতে যা বুঝতেছেন মানে ভালো একটা প্রফিট আশা করা যায়? হ্যাঁ, ভালো কিছু আশা করা যায় অবশ্যই, কারণ আমি টোটাল ছাগল কিনি 19টা, মানে আমার যেটা শুরু হয় 19টা দিয়ে। 19টার মধ্যে কিন্তু আমি অলরেডি 15টা ছাগল বিক্রি করছি। 15টা বিক্রি পরে এখন আমার 32টা আছে। আর ইমিডিয়েটলি আমার মনে করেন যে বাচ্চা দিবে সামনের মাসের শেষের দিক থেকে বাচ্চা দেওয়া শুরু হবে, তত আমি 20-25টা বাচ্চা পাবো আশা করি। আপনি দিনে ছাগলকে কয়বার খাবার দেন? আমি দিনে 2বার। সকালে আমি দেখা যায় 6টা, 6:30, 7টার দিকে খাবার দিই। খাবার দেওয়ার পরে দেখা যায় 10টা পর্যন্ত খাবার টাবার খাওয়ার পরে সেটে উঠে যায়, সেটে থাকে। আবার বিকেলে আপনার 4টার দিকে ছাড়ি, 4টার দিকে ছাড়লে সন্ধ্যা পর্যন্ত ওরা খাবার খায়। তাতে আপনার প্রত্যেক দিনই কি পরিমাণ টাকার খাদ্য লাগে? আমার এখনও যে বর্ষাকাল, এই জন্য খরচটা বেশি হচ্ছে। ঘাস নাই, খড় কিনে খাওয়াতে হয়। খড়ের সাথে তো আপনার ফলভুসি বা ভুসির দানাদারটা একটু বেশি দিতে হয়, নাহলে তো খায় না। এই জন্য আমার এই 3 মাস খরচটা বেশি, আমার 10-15 হাজার টাকা খরচ হচ্ছে, 15,000 টাকার মতো খরচ হয় মান্থলি।
মানে এখন শুধু আপনার দানাদার উপরেই রাখছেন, খড় আর এই ভুসি। হ্যাঁ, আর দানাদার আর খড় এইটা এর উপরেই। আর পানি চলে গেলে মানে ছাগলের জন্য কি আপনার ঘাস বোনা থাকে? হ্যাঁ, ঘাস আমি অলরেডি জমি আমার প্রস্তুত হচ্ছে। আপনার ইয়ে আছে জাম্বু ঘাস আর ভুট্টা, এই দুটো আপাতত শুরু করতেছে, এই দুটোই। ওই ওই ঘাসগুলো কি মানে টুকরো টুকরো করে দিতে হয়? এই ঘাসগুলো টুকরো করে দিলে একটু ভালো খায়, নষ্ট করে না। আর না দিলেও খায়, সমস্যা হয় না। আচ্ছা, আমাদের দেশের আবহাওয়ায় মানে ছাগলগুলো তো মানে একটা ঠান্ডার একটা প্রবণতা থাকে, তো আপনার ছাগলে আপনি কোনো রোগ বালাই যদি হয় কি ধরনের সমস্যা দেখতে পান? আমি আসলে ছাগলের প্রায় তো 1 বছর হয়ে গেল। ওই প্রথমে যা একটু সমস্যা হচ্ছে, এরপরে আপনার ওই ঠান্ডাটা থাকে, হঠাৎ একটু টেম্পারেচার দেখা যায়, অনেক কিছু ছাগলের বেড়ে যায়। হ্যাঁ, আচ্ছা, মাঝে মাঝে ঠান্ডা লাগে। রোগ প্রতিরোধ ব্যবস্থা হিসেবে আপনি আগে থেকে কোনো ভ্যাকসিন কিংবা টিকা এ ধরনের কি ব্যবস্থা আছে? হ্যাঁ, আপনার ছাগল তো আপনি যদি ভ্যাকসিন প্রপার টাইমে না করেন তাহলে ওর ফার্ম ঠিকানা আমি মনে করি কঠিন হবে। মূলত ছাগলের পিপিআর রোগটাই সবচেয়ে সিরিয়াস, তারপরে খুরা রোগটাও থাকে। তো আমি টোটালি দুইটা ভ্যাকসিনই করি, পিপিআর এবং খুরা রোগ যে এফএমডি, যেটা দুইটারই ভ্যাকসিন করা হয়। আর পিপিআরটা আমি করি 4 মাস পর পর, আর এফএমডিটা 6 মাস পর পর করি। এগুলো কোথায় থেকে সংগ্রহ করেন? এটা আমাদের প্রাণী সম্পদ অফিস থেকে আমরা পাই, ওনারা দিয়ে যায়। আচ্ছা, যারা বাড়িতে 5টা-10টা করে ছাগল পালে ওরা কি মানে ওখান থেকে সংগ্রহ করতে পারে? না, সংগ্রহ, হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করতে পারে। আর দেখা যাচ্ছে আসলে পশু অফিসের যারা ভ্যাকসিনেটার যারা আছে, যারা ভ্যাকসিন দেয়, ওনারা কিন্তু আমাদের গ্রামে গ্রামে আসে। কিন্তু গ্রামের যারা এই গ্রামে যারা ছাগল পোষে, তারা এটাকে অত গুরুত্ব দেয় না। বাড়ির উপরে গেলে হয়তো 5-10 টাকা চায়, বলে না এর দরকার নাই, নিব না, ভ্যাকসিন দেখি হবে। কিন্তু এই ভ্যাকসিনটা দিলে মৃত্যু হার অনেকটাই কমে যায়। একটা আমি মনে করি যে হয়, মানে খুব কম, মৃত্যু তো আছেই, কিন্তু মানে মহামারী ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা দেখতে পাই যে অনেক সময় ছাগল ঠান্ডা লাগে এবং পাতলা পায়খানা করার পরে এই ধরনের রোগটা যখন আক্রমণ করে তখন দেখা যায় যে অধিকাংশ ছাগল মানে মারা যায়। হ্যাঁ, ওইটাই আপনার PPR, যেটা ওইটাই PPR। ঠান্ডার সাথে যখনই আপনার পাতলা পায়খানা হবে, তখনই আপনি মানে 99% ধরে নেওয়া যায় পিপিআর। পিপিআর হলে আর রক্ষা নাই। রক্ষা আসলে রেয়ার, দু একটা হয়তো পুপার যদি ট্রিটমেন্ট দেয় তার 2-1টা হয়তো বাসে, আমার জানা মতো খুব কমই ফেরে, বেশিরভাগই মারা যায়। কিন্তু এই পিপিআর ভ্যাকসিনটা আগের থেকে দেওয়া থাকলে তাহলে আর ওটা হবে না। না, ওটা হবে না, সমস্যা। আচ্ছা, ধরো চলে আপনি 1 বছর ধরে এই খামারটা করছেন, একটা মোটামুটি একটা অভিজ্ঞতা আছে, আর আপনি অবশ্যই, অনেক কিছুই তো জানেন, না জেনে তো আর শুরু করেন নাই। হ্যাঁ, তো নতুন যারা খামার করবে তারা কোন জাতটা দিয়ে শুরু করলে ভালো হবে? নতুন যারা খামার করবে তারা, আমার কাছে মনে হয় যে ক্রস দিয়ে শুরু করা ভালো। তো অনেকে দেশি বলে, দেশি দিয়ে সমস্যাটা কোন জায়গায়, আমিও দেশি, কিন্তু আমি প্রথমে কিন্তু দেশি অনেকগুলো ছাগল উঠেছিলাম, বিক্রি করে ফেলছি। 4টে করে বাচ্চা দিত, কিন্তু এতে কিন্তু আর যে খরচ হয়, খরচের পরে যে বিক্রিতে যায় কিন্তু প্রফিট আসে না। দেখা যায় যে বাচ্চা 4-5 মাস হয়ে গেলে ওটা 2,500-3,000 উপরে বিক্রি করা যায় না। তাহলে এখন 3টে ছাগল, আর এই বাচ্চাগুলো 4টে হলে কিন্তু একেবারে দুধ, আবার গাভীর দুধ কিনে খাওয়াতে হয়। মানে উন্নত জাতের ছাগল পালনের যা খরচ, দেশির ওই একই খরচ। হ্যাঁ, শুধু বিক্রির ক্ষেত্রে যায়, বিক্রি করে। আবার ওর বাচ্চার খরচটা বেশি হচ্ছে। আপনার ওরা খাবারও খাচ্ছে, 4টা বাচ্চা খাচ্ছে, এক্সট্রা দুধ খাওয়াতে হয়। দুধ খাওয়াতে হয়। আবার দানাদার যখন খাওয়া শুরু করছে, দানাদার 4জন খাতেছে, আর অন্য জাতগুলো 2টা হলে 2টা খাতেছে। মানে খাবার দিক থেকে, মানে সব দিক থেকে মিলে আমি যতটুকু বুঝি, আমার বাস্তবতা যতটুকু পাইছি, যে ক্রস বা ভালো জাত দিয়ে কেউ করতে চাইলে প্রথমে না করা ভালো, ক্রস দিয়ে শুরু করে ভালো। তারপরে যখন সে মোটামুটি একটা ধারণা বা কিছুটুকু শিক্ষা গ্রহণ করলো এখান থেকে, যে কীভাবে পুষতে হবে, এটা কীভাবে পরিচালনা করতে হবে জানার পরে, তারপরে সে ভালো জাত দিয়ে শুরু করলে সমস্যা নেই, উন্নত জাত দিয়ে করতে পারে। তাতে এই উন্নত জাতের ছাগলগুলো কয়টা করে বাচ্চা দেয়? এগুলো আপনার 1-2টে এরকমই, আর বেশি হয় না, 2টের বেশি দেয় না। 2টের বেশি হয় না। আচ্ছা, এই ছাগলগুলো যখন হিটে আসে তখন বোঝার কি কোনো লক্ষণ আছে? হ্যাঁ, বোঝার লক্ষণ আছে। আপনার অনেকগুলো ছাগল দেখা যায় যে এগুলো চিল্লাফাল্লা করে, আবার আরেকটা ছাগলের গায়ের উপর লাফায় ওঠে, এরকম হয়। আবার কিছু আছে যে চিল্লাপাল্লা করে না, মানে ওর সিমটম দেখে বোঝা যায় যে ও হিটে আসছে। মানে ওটা যারা আপনি পরিচালনা করলে বা দেখলে আপনিও বুঝতে পারবেন, যে কেউ বুঝতে পারবে যে আমার, মানে ওর আচরণটা একটু ভিন্ন হয়ে যায়।
বোঝা যায়। খেয়াল করতে হবে। হ্যাঁ, খেয়াল করতে হয়, আপনি সবসময় অবজার্ভ করতে হবে, না হলে আপনার এগুলো সম্ভব না। আচ্ছা, যখনই দেখি ছাগলের খামারগুলো মানে মাচার উপর, মানে মাটির থেকেও অনেকটাই উপরে থাকে, এটার উপকারিতা অপকারিতা কি? উপকারিতা হলো যে আপনার মাটিতে থাকলে দেখে মাটি থেকে একটা ঠান্ডা ওঠে, এটাতে একটা সমস্যা। তারপর পেশাব পায়খানা করে ওখানে শুয়ে থাকে, আর পেশাবে অ্যামোনিয়ার যে গ্যাসটা আছে এটা ছাগলের স্বাস্থ্যের জন্য মানে ক্ষতিকর। এটা উঁচুতে রাখলে গ্যাসটা হয় না এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, স্বাস্থ্য ভালো থাকে আর কি, রোগবালাই কম হয়। রোগবালাই কম হয়। আচ্ছা, এই ছাগলগুলোকে গোসল করানোর কি প্রয়োজন হয়? হ্যাঁ, গরমে অবশ্যই গোসল করাতে হয়, কারণ ওরা তো জীব, ওদের তো শরীরের গোসলের প্রয়োজন আছে। আমরা মানে প্রত্যেক দিন করে না, হয়তো বা 5 দিন 7 দিন পর পর, গরম যখন বেশি থাকে এই টাইমে করে। আর শীতের আমি সিজনে টোটালি করাই না। এই যে সামনে যে 3 মাস শীতকালে 3 মাস আমি গোসল করাবো না। আচ্ছা, ছাগলের তো ঠান্ডার সমস্যাটাই বড় সমস্যা, সামনে শীত আসতেছে, এই শীতের জন্য কি ছাগলের বাড়তি কোনো যত্ন নিতে হয়? হ্যাঁ, অবশ্যই। এখন হয়তো শেডটা দেখতেছেন উন্মুক্ত আছে, এর পরে কিন্তু আপনি শেডটা শীতের সিজনে উন্মুক্ত থাকবে না, এটা ঢাকা থাকবে। ভিতরে আপনার ওই লাইটগুলোর টেম্পারেচার, যেগুলোতে টেম্পারেচার ওঠে ওই লাইটগুলো ইউজ করা হবে। আর প্রয়োজনে নিচে যদি বেশি শীত হয় খড়ও বিছিয়ে দেই। আবার অনেকের গায়ে, বাচ্চাদের গায়ে জামা থাকে, জামা দিয়ে আবার বাচ্চাদের জন্য একটা আমার রুমও করি, ওখানে ওরা একটু টেম্পারেচার দিয়ে রাখি যাতে ওরা ভালো থাকে। আচ্ছা, প্রিয় দর্শক, যারা নতুন এই খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন, আপনারা আশেপাশে অথবা অনলাইনেও বিভিন্ন অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ মোতাবেক আপনারা খামার করলে অবশ্যই লাভবান হতে পারবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ছাগলের বেশি সমস্যা হয় ঠান্ডা জাতীয় সমস্যা, আর এই সমস্যা থেকে পিপিআর রোগে আক্রান্ত হয়ে ছাগলগুলো মারা যায়। আর এই কারণেই, এই রোগে আক্রান্ত হওয়ার কারণে অনেক খামারি পথে বসে যাচ্ছে। আর এটা মানে মানুষের জানার স্বল্পতার কারণেই এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনারা যদি জেনে বুঝে শুরু করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো আর কথা বাড়াবো না, প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।